নমস্কার, আমি ডাইনো। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটি নিরামিষ পদের রেসিপি নিয়ে এসেছি। আমার রেসিপিটি হলো সয়াবিনের মুইঠা। এর জন্য আমার প্রথমেই প্যানে জল গরম করে নিতে হবে। জলটা ফুটে গেলে আমি তার মধ্যে 100 গ্রাম সয়াবিন দিলাম। সয়াবিনটা সুন্দর করে বয়েল করে নেব। বয়েল করা হয়ে গেলে সয়াবিনটাকে আমি ঠান্ডা হতে দেব। আমার সয়াবিনটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সয়াবিনটা থেকে সুন্দর করে জলটাকে নিংড়ে অন্য একটা পাত্রে রেখে নেব। আমাকে শিওর হতে হবে এই সময় সয়াবিনের মধ্যে যেন একটুও জল না থাকে। সমস্ত সয়াবিনগুলো থেকে আমি জল নিংড়ে বের করে নিয়েছি ভালো করে। এরপর আমি একটা মিক্সিং জারের মধ্যে সয়াবিনগুলো ট্রান্সফার করে নেব। আমি সয়াবিনগুলোর খুব একটা মিহি পেস্ট করিনি, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য একবার চালিয়ে নিয়েছি। এরপর এতে কিছু শুকনো মশলা অ্যাড করব। নুন, গোলমরিচ গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, একটু আমচুর পাউডার, গরম মশলা আর আদা। এই সমস্ত কিছু এবার আমি সয়াবিনটার সাথে দিয়ে দেব। গুঁড়ো মশলাগুলো সয়াবিনের সঙ্গে দিয়ে ভালো করে সয়াবিনটাকে তার সঙ্গে মিক্স করে নেব। আমার গুঁড়ো মশলাগুলোর সঙ্গে সয়াবিনটা ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর আমি এতে 2 চামচ বেসন যোগ করব। বেসনটা দেওয়ার ফলে সয়াবিনের মধ্যে যে সামান্য জলটুকু ছিল সেটাও শুকনো হয়ে যাবে আর একটা বাইন্ডিং এর কাজ করবে। বেসনটা দিয়ে আবার সয়াবিনটাকে সুন্দর করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি মুইঠা তৈরি করব। আমি প্রথমে আমার মেয়ের জন্য 2টো মুইঠা তৈরি করব, তারপরে আমি এর মধ্যে লঙ্কা অ্যাড করব। আমি যেভাবে করছি সেইভাবে আপনারা মুইঠাগুলো তৈরি করবেন। নিজেরা শিওর হয়ে যাবেন যাতে আপনার সয়াবিনের মধ্যে এতটুকু জল না থাকে। জল থাকলে কিন্তু এটা হবে না। চেপে চেপে মুইঠাগুলো তৈরি করে নেবেন। এরপর আমি বাকি সয়াবিনটার মধ্যে লঙ্কা দেব। লঙ্কা দেওয়ার পরে আবার বাকি সয়াবিনটাকে সুন্দর করে মাখিয়ে বাকি মুইঠাগুলো বানিয়ে নেব। আমি সমস্ত মুইঠাগুলো বানিয়ে নিয়েছি। এরপর আমি উনুনের কাছে যাব। উনুনে কড়াই বসিয়ে তাতে তেল দেব মুইঠাগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে গেলে আমি এক এক করে মুইঠাগুলোকে ভেজে নেব। আমি ভাজাভাজি করার জন্য সবসময় লোহার কড়াই এবং রান্না করার জন্য সবসময় লোহার কড়াই প্রেফার করি। আপনারা যে কোনো কড়াইতে এটা করতে পারেন।
মুইঠাগুলোকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আমার মুইঠাগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি উনুনের মধ্যে আরো একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর 1 পিঞ্চ হিং দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর দেব 1 চামচ জিরে। এটাও 30 সেকেন্ড খানি নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে থেকে একটা সুন্দর অ্যারোমা বের হলে এর মধ্যে টমেটো অ্যাড করব। টমেটোগুলো সমস্ত কিছুর সঙ্গে সুন্দর করে ভেজে নেব। টমেটোগুলো চালানো হয়ে গেলে এরপর আমি ঢাকা চাপা দিয়ে দেব। এরপর এর মধ্যে 1 চামচ আদা অ্যাড করব। আমার রেসিপিটি সম্পূর্ণভাবে নিরামিষ। নিরামিষ দিনে গৃহিণীদের মাথায় খুব চিন্তা থাকে রান্না কি হবে, তো এর জন্য আমার রেসিপিটি বেস্ট। এরপর এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আবার নাড়াচাড়া করব, তারপর আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে রান্না করলে রান্নার টেস্টটা অসাধারণ হয়। ঢাকা খুলে মশলাটা আবার চেক করে নেব। আমি দেখছি টমেটোটা আমার অনেকটা নরম হয়ে এসছে। এর মধ্যে আমি এখন মশলা ধোয়া জলটা দিয়ে দেব। জলটা দেওয়ার পর এর মধ্যে জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম আর দেব নুন আর পরিমাণ মতো চিনি। এবার সমস্ত কিছু আবার মিক্স করে নেব। আবার ঢাকা চাপা দিয়ে মশলাটা কষতে দেব। এরপর ঢাকা খুলে আমি কিছু কাসুরি মেথিকে হাতে ম্যাশ করে মশলাটার মধ্যে দিয়ে দিলাম। আপনাদের কাছে কাসুরি মেথি না থাকলে আপনারা নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। আমি দেখছি আমার টমেটোগুলো নরম হয়ে গেছে, মশলাটাও প্রায় হয়ে এসছে। এরপর মশলাটা থেকে তেল বের হলেই আমার মশলাটা কষানো হয়ে যাবে। আমি দেখতে পাচ্ছি আমার মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপর মশলাটার মধ্যে জল অ্যাড করব। আপনারা চাইলে গরম জল দিতে পারেন, আমি ঠান্ডা জলই দিয়েছি। জলটা ফুটে এলে এর মধ্যে আমি এখন আমার ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে দেব। আমি পরিমাণে কম করছি বলে আমার মশলাটাও পরিমাণে কম নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে মশলাগুলো অ্যাড করবেন। মুইঠাটা দেওয়ার পরে আমি 10 মিনিট হতে দেব। তারপর গরম মশলা দেব। আমার
রান্না একদম শেষের মুখে। আমি দেখছি আমার জলটা কমে এসেছে, একদম শুকিয়ে এসেছে। এই সময় আমি গ্যাসটা অফ করে মুইঠাটা সার্ভ করে নেব। আমার এই নিরামিষ সয়াবিনের মুইঠার পদের রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনারা চাইলে পেঁয়াজ রসুন ব্যবহার করেও এটা রান্না করতে পারেন। আর কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।